প্লাজমোটমি প্রদর্শন করে কোন প্রাণী? প্লাজমোটমি প্রদর্শন করে ওপালিনা। ক্রোমোজোমকে রঞ্জিত করা হয় বোরাক্স কর্মিনের সাহায্যে। চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের প্রায় 85%। চৌম্বক দৈর্ঘ্যে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের প্রায় 85%। নারকেলের যে অংশটি আমরা খাই সেটি শস্য। ফাইকোসায়ানিন পাওয়া যায় কোথায়? ফাইকোসায়ানিন পাওয়া যায় নীলাভ সবুজ শৈবালে। কাজু বাদামের ব্যবহৃত অংশ কোনটি? কাজু বাদামের ব্যবহৃত অংশ বীজপত্র, নট বীজ। উদ্ভিদের মূলরম কর্তৃক জল শোষণ প্রক্রিয়াটি হল অভিস্রবণ। কোন রাশিটি